সাবস্ক্রাইব করুন হেলথ পয়েন্ট কলকাতা চ্যানেলটিকে এবং বেল আইকন প্রেস করুন হেলথ রিলেটেড লেটেস্ট ভিডিও সবার থেকে আগে দেখার জন্য। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। হেলথ পয়েন্ট কলকাতা চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি দেবাশিস। বন্ধুরা, এই ভিডিওতে যে ওষুধটি সম্পর্কে আমি আলোচনা করব তার নাম হলো অ্যামব্রোডিল প্লাস। এটি একটি কাশি সিরাপ, কাফ অ্যান্ড কোল্ড ফর্মুলা। তো বন্ধুরা, অ্যামব্রোডিল প্লাস এর ব্যবহার কি বা এর ডোজ কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সেই সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে জানব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকে ভিডিও। বন্ধুরা, ওষুধের নাম হলো অ্যামব্রোডিল প্লাস কাশি সিরাপ। এটি একটি, এতে 50 ml আছে। এটি আপনারা ফার্মেসিতে বা ওষুধের দোকানে 100 ml পেয়ে যাবেন। এর কোম্পানিটা প্রথমে দেখে নেব। এর কোম্পানির নাম হচ্ছে অ্যারিস্টো, ভালো রেপুটেড কোম্পানি। বন্ধুরা, এবার কম্পোজিশনটা দেখে নেব। এর কম্পোজিশন আছে অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড, আর আছে সুডোএফ্রেডিন হাইড্রোক্লোরাইড, আর আছে ক্লোরোফেনিরামাইন মিলিয়েট। তো তিনটি কম্পোজিশন আমরা এখানে দেখতে পেলাম। এখন এই তিনটি কম্পোজিশন কতটা মাত্রাতে থাকে সেটা এবার দেখে নেওয়ার পালা। তো দেখুন বন্ধুরা, 5 ml এর মধ্যে অ্যাম্ব্রক্সল থাকে 15 mg মানে 15 mg, সুডোএফ্রেডিন থাকে 30 mg মানে 30 mg, এবং ক্লোরোফেনিরামাইন মিলিয়েট এটি থাকে 2 mg বা 2 mg। তো বন্ধুরা, এবার আসবো এর ব্যবহার সম্পর্কে, কী কারণে বা কিসের জন্য এটি ব্যবহার করা হয় বা কোথায় ব্যবহার করা হয়। বন্ধুরা, এটি সিজন চেঞ্জ হওয়ার সময় ঠান্ডা লেগে কাশি হওয়া বা অ্যালার্জি জনিত কাশি হওয়া, ডাস্ট অ্যালার্জি যাদের আছে বা যাদের অন্যান্য কোনো অ্যালার্জেনের সমস্যা রয়েছে, অ্যালার্জির জন্য যাদের কাশি হয়, গলা খুসখুস করে কাশি হয়, নাক বন্ধ হয়ে যায় বা নাক থেকে কাঁচা জলও পড়ে, তাদের ক্ষেত্রে এটি অ্যাপ্লাই করা হয়। বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা যায় যে নাক বন্ধ হয়ে গেছে, নাক থেকে কাঁচা জলও বেরোচ্ছে, আবার শুকনো কাশিও হচ্ছে, কাশলে হালকা হালকা তরল কফ উঠছে। তো সেই ক্ষেত্রে এটি কিন্তু খুব সুন্দর কাজ করবে, কারণ এখানে রয়েছে অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড, যেটি কফ, বুকের কফকে তরল করে তুলে দিতে সাহায্য করে। সুডোএফ্রেডিন এবং ক্লোরোফেনিরামাইন এটি কিন্তু অ্যান্টি অ্যালার্জিক। তো এটি কিন্তু অ্যালার্জিজনিত যে গলা খুসখুসে কাশি বা নাক থেকে কাঁচা জল পড়ছে সেটাকে কন্ট্রোল করবে, এবং নাক বন্ধ হয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু ভালো কন্ট্রোল করবে, বিশেষ করে সুডোএফ্রেডিনটা। মোটামুটি সব মিলিয়ে বলা যায় এটি সর্দি কাশির উপরে খুব সুন্দর একটি কার্যকরী সিরাপ। এটি আপনারা ব্যবহার করতে পারেন এবং সমস্ত ওষুধের দোকানে এটি উপলব্ধ থাকে, আপনারা চাইলেই জোগাড় করতে পারবেন বা কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, এবার আসা যাক এর ডোজ সম্পর্কে। তো বন্ধুরা, ডোজ সম্পর্কে বলার আগে যেটা করে থাকি, আমি মেডিসিনটা আপনাদের একবার দেখিয়ে দিই। ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সাথে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন এই ধরনের মেডিসিনের ভিডিওগুলো সবার থেকে আগে দেখার জন্য। বন্ধুরা দেখুন, এই হচ্ছে অ্যামব্রোডিল প্লাস সিরাপ। আপনারা এইভাবেই দেখে নেবেন, এই চিহ্নটা দেখে নেবেন, অ্যারিস্টো কোম্পানি, এটাও দেখে নেবেন। বন্ধুরা, এবার আসবো এর ডোজ সম্পর্কে। যাদের বয়স বা যেসব বাচ্চাদের বয়স 1 থেকে 2 বছর, তাদের কিন্তু এটি 2.5 ml করে দিনে 3 বার খাওয়াতে হবে। খাওয়ার পরে, সবসময় খাওয়ার পরেই খাওয়াতে হয় এটি। এবার আসি, যাদের 2 থেকে 3 বছর বয়স, তাদের কিন্তু এটি 3.5 ml করে খাওয়াতে হবে। 3 থেকে 4 বছর বা 3 থেকে 5 বছর যাদের বয়স, তাদের এটি 5 ml করে দিনে 3 বার খাওয়ার পরে খাওয়াতে হবে। এবং অ্যাডাল্টদের জন্য এটি 10 ml করে দিনে 3 বার খাওয়ার পরে খেতে হয়। তো বন্ধুরা, এবার আসবো এর সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বন্ধুরা, এটি খেলে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায় সেটি হচ্ছে ড্রাই মাউথ, তারপরে হচ্ছে লুজ মোশন বা পাতলা পায়খানা, হজমের গণ্ডগোল, হেডেক বা মাথা যন্ত্রণা এবং মাথা ধরা, ভার্টিগো কখনো কখনো হতে পারে, মানে মাথা ঘোরা যেটাকে বলা হয়। এছাড়াও যেটা দেখা যায়, অস্থির ভাব দেখা যায় বা অনিদ্রা যেটা দেখা যায়, মানে ঘুম ঠিক মতো নাও হতে পারে, মুখ শুকনো লাগতে পারে। তো সেই সব ক্ষেত্রে আপনি অল্প অল্প করে বারে বারে জল খাবেন,
তাহলে এই সমস্যাগুলো আর হবে না। বন্ধুরা, যেসব বাচ্চারা বা যেসব প্রাপ্তবয়স্ক মানুষরা মোটামুটি যারাই কিডনির সমস্যাতে ভুগছেন, কিডনির সমস্যা বিশেষ করে যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটি না ব্যবহার করাটাই ভালো, বা ব্যবহার করলেও খুব কম মাত্রাতে, একান্ত প্রয়োজন হলে তবেই ব্যবহার করতে হয়, নাহলে এটি ব্যবহার করার নিষেধাজ্ঞা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, বা ভিডিওটিতেও লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে বা আপনার কোনো গ্রুপে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন এই ধরনের মেডিসিনের লেটেস্ট ভিডিওগুলি সবার থেকে আগে আপনি দেখার জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।